কথা ও ছন্দের আরও একটি নতুন কবিতায় সবাইকে স্বাগতম। চলুন আজকে আমরা শুনে নিই যতীন্দ্রনাথ সেনগুপ্তের হাট। তাহলে চলুন শুরু করা যাক। দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট, সন্ধ্যায় শেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট, বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহার ঘরে ঘরে ফিরে যায়, বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ, দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ, আধারতে থাকে হাট, নিশানামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত কাকের পাখে, নদীর বাতাস ছাড়ে নিঃশ্বাস পার্শ্বে পাকুর শাখে, হাটের দোচালা মুদিল নয়ান কারো তরে তার নাই আহ্বান, বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে, নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে, দিবসেতে শেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সেঠাই ঘিরে, মাল চেনা চেনি দরজানা জানি কানা কুড়ি নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভোরে কেউ গেল খালি ফিরে, দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে, কত কে আসিল কত বা আসিছে কত বা আসিবে হেথা, ওপারের লোক নামলে পশোরা ছুটে এপারের ক্রেতা, শিশির বিমল প্রভাতের ফল শত হাতে সই পরখের ছল, বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা, হিসাব নাহি রে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, নতুন করিয়া বসার ভাঙা পুরনো হাটের মেলা, দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা, খোলা আছে হাট মুক্ত বাতাসে বাধা নাই ওগো যে যায় সে আসে, কেহ কাঁদে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। নমস্কার।